हेलो एवरीवन, वेलकम टू स्वातिज ब्लॉग। तुम्हारा सबाई केमन आछो? आई होप तुम्हारा सबाई भालो आछो, सबाई भालो थेको, सुस्थ थेको, हैप्पी थेको। और एटा एकटा भीषण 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 एकटा रिक्वेस्टेड भिडियो। तुम्हारा अनेके कमेंट करे जान माने कमेंट करछो जे एकटा मेकअपेर भिडियो शेयर करो, एकटा मेकअपेर भिडियो शेयर करो। तो आजके आमि मेकअपेर भिडियो आजके तोमादेर संगे शेयर करब। अनेके इन्स्टाग्राम फेसबुक अनेके मेसेज करछे स्टेप बाय स्टेप तुमि किभाबे मेकअप करो सेटा प्लिज शेयर करो। तो प्रथमेई देखो आमि बोले दिई, आमि एर आगे अनेक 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 मेकअप भिडियो तोमादेर संगे शेयर करेछि। तो तोमरा प्रथम दी तुम्हारा हमें क्यों तो मेकअप टेकअप किच्छू शिखी, ठीक है? हमें हाँ यूट्यूब देखे शुने जा जा देखा देखे जा से ही क्योंकि मेकअप शिखे हमें मैं कौ कोर्स करकम कय। तो सूतरा भूलभाल क्योंकि होते ही तो प्लिज क्यों एखे बजे कमेंट करो ना यटार पर एट नय यटार पर एट ना से होते ही हमें हतो हाँ सबटा जानी ना, बाट हमें निजे मतन मेकअप करब और हमें जै करब तुम तुम्हारे शेयर करब। कारण तुम्हारा अनेक कमेंट करो तुम्हार मेकअप भिडियो देखते खूब भलो लागे, तुम्हार मेकअप भलो लागे। तो आज के तुम्हारे संगे शेयर करब जे भाव जा मेकअप करी स्टेप बाय स्टेप। तो आज के तुम्हारे संगे शेयर करब। तो चैनल के सब्सक्राइब करो नी गाइस, प्लीज चैनल सब्सक्राइब कर पास बेल आइकन क्लिक कर नोटिफिकेशन ऑल कर दिव जाते भिडियो चार संगे संगे नोटिफिकेशन तुम्हारे का पहुंचे जाए। और भिडियो भाव लगे तो अवश्य लाइक कमेंट एंड शेयर कर शेयर करो। तो चलो बेसि भाट्टा बोके आज के भिडियो शुरू करा जा। तो फार्ष्टे जो करब हमें फार्ष्टे हमें मुख्य भलो भाव क्लिन कर नहीं, ठीक है? एरपर हमें जो करब से हे प्लामेर, ये हमें अनेक बार आगे तुम्हारे देखे प्लामेर टोनार्ट यूज करब मैं फेस मिस्ट ये। আমার মানে গালে সুন্দর সুন্দর অনেক কিছু জিনিস মানে হয়েছে, এই যে এই রকম একটা যেরকম জিনিস এইরকম জিনিস, কারণ হয়েছে প্রচন্ড রকমের গরম। আর তাছাড়া আমি কিছুই স্কিন কেয়ার করছি না, মানে নাথিং, মানে সকালবেলা যে ঘুম থেকে উঠছি কিচ্ছু মাখছি না, রাত্রেবেলায় পুরো রিহার্সাল। এখন যেহেতু চিত্রাঙ্গদা তোমাদেরকে বলেছি হবে, চিত্রাঙ্গদা ডেট ঠিক হয়েছে, এটা নিয়ে পরের ব্লগে তোমাদেরকে বলবো। তো পুরো এখন পুরো ফুল কদম এখন রিহার্সাল চলছে। তো রিহার্সাল থেকে আসছি বাস, মানে কিছুই না, মানে মুখে যাচ্ছে আমি শুধু মানে ফেস ওয়াশ দিচ্ছি বাস, আর কিচ্ছু না কিচ্ছু না কিচ্ছু না। তো সেই জন্য মুখে এরকম বেরোচ্ছে, কিছু করার নেই। तो फर्स्ट टाइम फेस मिस्ट अप्लाई कर नहीं, एरपर जो अप्लाई करब से हे प्लामेर मॉइश्चराइजर। तुम्हारा ये जी एन बिकल बेल भिडियो शूट करी, बट हम तो कौ बो ना, जस्ट एम तुम्हारे संगे शेयर करी। और तुम्हारा जी कौ बो दुपुर बेला जो बेरोचो कौ तक सानस्क्रीम अवश्य अप्लाई कर। तो जैक कि दिक दिए जी ना कि जा गान बजे खूब। तो फेसे मॉइश्चराइजर अप्लाई कर कमप्लीट, गान जा एखो सुनते कि सुनते बट अपना दूरे चले गए जैक कि। तो एरपर हमें जो अप्लाई करता हे हुडा ब्यूटी प्राइमर। तो प्राइमर अप्लाई करार पर हमें जो यूज करब से ग्लो स्किन। तो एखन एटा जस्ट एकटूखानिक नेब, বাস আমার আর দরকার নেই। আমি একটা ছোট মিরর নিয়ে আসছি না, তো তো ওই গ্লো স্কিনটা আবার অ্যাপ্লাই করব। तो हमार आईब्रो ड्र करा कमप्लीट, एबारे कि करब
তো আমার আইব্রো তো ড্র করা কমপ্লিট প্রথমে বললাম, এরপরে আমি এই কন্ট্রাস্ট প্যালেটটা থেকে এই অরেঞ্জ কালারের যেটা দেখছো এই অরেঞ্জ কালারটা একটুখানি নিয়ে আমার যে ডার্ক সার্কেলগুলো আছে যেরকম এই দেখো এখানে একটা সুন্দর ব্রোনো হয়েছে এখানে, তো এগুলোকে প্রথমে আমি ফার্স্ট হাইড করে নেবো। দেখতে পাচ্ছ ব্রোনোটা অনেকটাই ঢেকে গেছে। এরপরে আমি যেটা করব সেটা হলো, হ্যাঁ তো এইবার যেটা করব সেটা হচ্ছে আমি প্রথমে আমার আই মেকআপটা কমপ্লিট করে নেবো, তারপরে বেস মেকআপটা করব। তো আই মেকআপের জন্য আমি এই কন্ট্রাস্ট প্যালেটটা ইউজ করছি। তো এই কি যেন বলছেন, এইবার আমি এটাকে ব্লেন্ড করে নেব। তো এইবার দেখো জাস্ট আইব্রোটা মানে অসাধারণ লাগছে, মানে সুন্দর লাগছে দেখতে এবার এই পোর্শনটা। তো ব্লেন্ড করা তো কমপ্লিট, আর এরপরে আমি যেটা করব সেটা হচ্ছে ব্যানানা লুজ পাউডার দিয়ে একটু সেট করে নেব। তো এবার আমি যেটা শুরু করবো সেটা হচ্ছে আই মেকআপ। তো আই মেকআপের জন্য আমি এই আই প্যালেটটা ইউজ করছি, এটা আজকে ফার্স্ট টাইম ইউজ করব কারণ এটা একদমই নতুন, এর আগে ইউজ করিনি। এই যে একেবারে নতুন। তো আমি যেহেতু পিঙ্ক কালারের টপ পরেছি তো একটা পিঙ্কিশ টাইপেরই আই মেকআপ করব। তো এখান থেকে আমি ফার্স্ট যেটা নিচ্ছি সেটা হচ্ছে এই পিঙ্ক কালার যেটা দেখছো ওটাই নিচ্ছি। আই মেকআপ তোমরা যেরকম যে ড্রেস পরে থাকবে সেই অনুযায়ী তোমরা আই মেকআপ করবে, শাড়ি পরে থাকলে শাড়ির যে কালার সেই হিসেবে তোমরা একটা সুন্দর আই মেকআপ তোমরা করতেই পারো, বা যে ড্রেস পরবে ওয়েস্টার্ন ড্রেসই পরো না যাই ড্রেসই পরো না কেন। তো আমি আই মেকআপটা একটা মানে খুব সিম্পলের মধ্যে আমি আই মেকআপটা করার চেষ্টা করবো আজকে। তো আমি দুটো চোখে পিঙ্ক কালারটা অ্যাপ্লাই করে নিয়েছি, এই পরে যেটা করবো সেটা ভাবছি আমি এই যে মেরুন টাইপের কালারটা দেখছি ওটা জাস্ট এই কর্নারটাতে একটুখানি দেব। তো চোখটা দেখো কর্নার সাইডটা আরো বেশি সুন্দর লাগছে আমার, তো তাই মনে হচ্ছে মেরুন কালারটা দেওয়ার পর। তো মিডিলে কি কালার দেবো আমি এখন সেটাই ভাবছি। আচ্ছা ঠিক আছে চলো মিডিলে এই অরেঞ্জ কালারটাই দেওয়া যাক, দেখি কিরকম লাগছে। তো এটা এই চোখটা কমপ্লিট, এই চোখটাতে আমি আসলে অ্যাকচুয়ালি করলাম এই যে অরেঞ্জ কালারটা দেখছো এটা দিয়েছি, তার সঙ্গে একটু ব্লুটা মিক্স করে একটুখানি দিয়েছি, তার সুন্দর লাগে জিনিসটা। আমরা কমেন্ট করে জানিও কিরকম লাগছে না লাগছে, আর যাদের ভালো লাগছে না তার পুরোটা দেখো তাহলে বুঝতে পারবে। ফুল মেকআপটা কমপ্লিট হয়ে যাওয়ার পর মেকআপ ভালো লাগে, অর্ধেক মেকআপে সবাইকে তো ভূতই লাগবে তাই না। তো আই মেকআপ প্রায় কমপ্লিট, ঠিক আছে লাইনার মাস্কারা ওগুলো সব পরে পরবো, তার আগে আমি বেস মেকআপটা করে নিই। তো ফার্স্টে যেটা আমি ইউজ করবো সেটা হচ্ছে সুগারের স্টিক ফাউন্ডেশন। তো এরপরে আমি যেটা জিনিসটা করে থাকি ঠিক আছে আমার এটা পার্সোনালি খুব ভালো লাগে, তো এইখানে আমি একটু সেটিং স্প্রে ইউজ করে নিই। এখানে আমি হুডা বিউটি সেটিং স্প্রে ইউজ করলাম। তো ব্লেন্ডারটা এখন আমার ড্রেসিং টেবিলে আছে, আনতে যেতে হবে, উঠতে হবে, উঠা আমার মানে উঠতে আমি এখন পারবো না, তো সুতরাং এটা দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, এটা দিয়ে খুব সুন্দর ব্লেন্ড হয়।
এই ব্রণটা এমন হয়েছে রীতিমতো আমার ব্যথা করছে গেল। তো এরপর আমি ইউজ করব হচ্ছে ল্যাকমির এই ফাউন্ডেশনটা। তো আমি ভালোভাবে সুন্দরভাবে ব্লেন্ড করা নিয়ে আসি। তো এইবারে কি করব, আচ্ছা এইবারে আমি কনসিলার ইউজ করব। তো এইখানে আমি এই কনসিলারটা ইউজ করছি। তো কনসিলারটা ইউজ করা কমপ্লিট। আর আমি সবথেকে যেটা ভুলে যাই, এটা তোমরা ভুলো না, যখন স্কিন কেয়ারটা করছো, স্কিন কেয়ার করার পর মেকআপ স্টার্ট করবে, মানে যখনই ময়েশ্চারাইজার লাগাচ্ছো, টোনার লাগাচ্ছো, তখনই ঠোঁটে লিপ বাম লাগিয়ে নেবে। বাট আমি কখনোই করি না, আমি ভুলে যাই। তো আমি এখনই একটু অ্যাপ্লাই করে নিচ্ছি, কারণ একেবারে আমার ঠোঁটটা ড্রাই হয়ে গেছে। এমনিতেই পুরো ঠোঁট আমার ফাটতেই থাকে, কেন কি জানি, ভগবান জানে। বারংবার আমি স্কিপ করে চলে যাই, কেন এই না, হাতের কাছে নিয়ে বসেছি তাও ভুলে গেছি। আমি মানে থমকে গেলাম, কারণ আমি হচ্ছে আমি ভিডিওটা অনই করিনি, তখন দেখলাম না চলো অন করেছি। এবার বলো না, এরকম ঘটনা আমার সাথে জাস্ট ঘটতেই থাকে। ভিডিও করছি, অনেকক্ষণ বকছি, তারপর দেখছি ও বাবা আমি তো ভিডিওটাই অন করিনি। ভিডিও করে আমার লাভ মানে কি হলো তাহলে। তো এরপরে আমি অ্যাটিটিউডের কম্প্যাক্ট ইউজ করব। তো কম্প্যাক্ট ইউজ করে আমার কমপ্লিট। তো প্রথমে যেটা আমি করবো, আমি আগে ওপর চোখে কাজল পরে নেবো, তারপর লাইনার ইউজ করবো। তো ওপর চোখে আমি কাজল পরে নিয়েছি, এবার লাইনারটা পরবো। লাইনারটা পরে নিই, তারপর তোমার সাথে কথা বলছি। তো দুটো চোখে আমার লাইনার পরা ডান। তো একটু জাস্ট শুকিয়ে যাক। আর আমার ইচ্ছেও ছিল আজকে আমি লেন্স পরে ভিডিও করবো, পুরো মেকআপটা তোমাদের সঙ্গে লেন্স পরে শেয়ার করবো। বাট লেন্সটার সলিউশনগুলো এই ঘরে, লেন্সগুলো মনে হয় আমার ওই বাড়িতে। তো এইরকম হয়ে আছে বলে লেন্সটা পরতে হলাম না, লেন্স একটাও নেই এখন এখানে। শুকিয়ে যা বাবা, শুকিয়ে যা, শুকিয়ে যা, শুকিয়ে যা। আজকে ভেবেছি আমি একটু হোয়াইট কাজল পরবো। হোয়াইট কাজলটাকে পরে, ও এটা ব্ল্যাক, এটা হোয়াইট, ইয়েস, কিন্তু এটা ব্ল্যাক হয়ে গেছে, মাথাটা সাদা হয়ে গেল মুছতে গিয়ে। কেন সাদা, কালো ইয়ে হয়ে আছে আমি ভেবে পাই না, ব্ল্যাক ব্ল্যাক। তো হোয়াইট কাজল পরে নিয়েছি, এখন একটু অদ্ভুত লাগছে, বাট পুরো আমি আইমেকাটা কমপ্লিট করিনি, মানে জাস্ট নিচে একটুখানি শ্যাডো দেবো, তখন ভালো লাগবে। তো আজকে আর মনে হচ্ছে আইল্যাস লাগানোর আমার প্রয়োজন, কারণ এমনিতেই চোখটা মানে আমার মেকআপটা আমার পার্সোনালি নিজেরই খুব আজকে পছন্দ হয়েছে, বেশ ভালো লাগছে। তো এই পরে যেটা দেবো সেটা হচ্ছে ব্লাশ। পিঙ্কি পিঙ্কি লাগছে। আর এইবার যেটা দেবো সেটা হচ্ছে হাইলাইটার, এই যে সুগারের এই হাইলাইটারটা এখন অ্যাপ্লাই করবো। তো আমার কি, হ্যাঁ হাইলাইটার কমপ্লিট, কি দিচ্ছি ভুলে যাচ্ছি। তো এই পারে উফ। তো এই এরপরে কালার এসেন্সের এই সিলভার কালারের যেটা আছে,
সিলভার হোয়াইট কালারের যেটা আছে complete আমার মেকআপ সেটিং স্প্রে দেন লিপস্টিক তো আমি এই কালারের লিপস্টিকটা ইউজ করলাম আমি জানি না তোমাদের কিরকম লাগছে বাট আমার সামনে থেকে বেশ ভালোই লাগছে তো কিরকম লাগছে আমি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও তো চলো একটুখানি সেজে আসি বলতে গেলে আর কি সাজবো সাজ তো কমপ্লিট চুল টুল একটু সুন্দরভাবে বেঁধে বেঁধে আসি বাট তো চলো আমার পুরো লুক কমপ্লিট আর কিরকম লাগলো তোমাদের এই মেকআপ ভিডিওটা আমি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও ভালো লাগলো কমেন্ট করো খারাপ লাগলো কমেন্ট করো কিছু ভুল ত্রুটি যাই হবে সব কিছু কমেন্ট করো আর হ্যাঁ কি যেন বলতে গেলাম এখনো যাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি গাইজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিও যাতে আমি ভিডিও শেয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যায় আর ভিডিও ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো আর চেষ্টা করছি পর মানে ডেলি ব্লগ দেওয়ার তো তোমরাও সাপোর্ট করো কারণ তোমাদের সাপোর্ট ভালোবাসা যাওয়ার মানে আমি কিছু করতেই পারবো না তো তোমাদের সাপোর্ট ভালোবাসা খুবই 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 প্রয়োজন তো প্লিজ সাপোর্ট করো আর দেখতে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করো তো বাই আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে ততক্ষণ সবাই ভালো থেকো সুস্থ থেকো হ্যাপি থেকো আর এখন আমি করবো হচ্ছে ইনস্টাগ্রামে রিলস বানাবো কিছু তো ইনস্টাগ্রামে যদি আমাকে দেখতে চাও তাহলে যাও গিয়ে ফলো করে আসো ইনস্টাগ্রামের আইডি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো তো যাও গিয়ে ফলো করে আসো